হারিকেন হেলেনের আঘাতে একবার লণ্ডভণ্ড হওয়ার 2 সপ্তাহের মাথায় আবারও একটি ঝড়ের অপেক্ষায় যুক্তরাষ্ট্রের ফ্লোরিডা উপকূল। সোমবার প্রতিবেশী কিউবা, মেক্সিকো উপকূলে আঘাত হেনে আরও শক্তি সঞ্চয় করে মঙ্গলবারই ক্যাটাগরি 5 হারিকেনের রূপ নেয় মিল্টন। আটলান্টিক অঞ্চলের ইতিহাসে অন্যতম শক্তিশালী ঝড়টি ফ্লোরিডার ঘনবসতিপূর্ণ পশ্চিম উপকূলীয় টাম্পা বে এলাকায় আঘাত হানতে পারে স্থানীয় সময় বুধবার মধ্যরাতে অথবা বৃহস্পতিবার ভোরে। মার্কিন ন্যাশনাল হারিকেন সেন্টারের তথ্য, ঘণ্টায় সর্বোচ্চ 270 কিলোমিটার গতিতে এগিয়ে যাচ্ছে হারিকেন মিল্টন। ঝড়ের কেন্দ্রে বাতাসের বেগ 710 কিলোমিটার। হেলেন স্ট্রেফ একটি সতর্কতা ছিল উল্লেখ করে মিল্টনে প্রাণহানি ও ক্ষয়ক্ষতি থেকে বাঁচতে 10 লাখ বাসিন্দাকে নিরাপদ আশ্রয়ে সরে যাওয়ার অনুরোধ জানিয়েছে স্থানীয় প্রশাসন। We hope to have as minimal damage as possible, but looking at how big this storm is, there's going to be significant damage in different parts of Florida, and it's not. আঘাত হানার আগে আগে হারিকেন মিল্টন গতি হারিয়ে কিছুটা দুর্বল হবে বলে আশা প্রশাসনের। তবে এতে ঝড় মোকাবিলায় প্রস্তুতিতে ঘাটতি রাখছে না স্থানীয়রা। কাগজপত্র, পোষা প্রাণী, নগদ অর্থ, কাপড় সহ জরুরি জিনিসপত্র নিয়ে দলে দলে মানুষ উপকূল থেকে সরে যাচ্ছে। এতে সড়কে তীব্র যানজটের পাশাপাশি দেখা দিয়েছে জ্বালানি তেলের ঘাটতি। ফ্লোরিডার প্রায় 8,000 গ্যাস স্টেশনের 17% ফুরিয়েছে জ্বালানির মজুদ। ডায়রিয়া সহ যে কোনো পানি শূন্যতায় এসএমসি রোড স্যালাইন নিন। কেনার সময় প্যাকের গায়ে এসএমসি লোগো দেখে কিনবেন। It's kind of scary, a lot of high winds you don't really experience, normally. You just gotta keep going on. People have been very serious about how big this storm is going to be. I think overall people have just generally been very kind. No one's just hoarding a bunch of supplies. Yeah. সবশেষ 1921 সালে কোনো ঝড়ের কেন্দ্র সরাসরি আঘাত করেছিল টাম্পা বেতে। সে সময় টাম্পা, সেন্ট পিটার্সবার্গ, ক্লিয়ার ওয়াটার তুলনামূলক জনশূন্য আর অনুন্নত এলাকা হলেও বর্তমানে 30 লাখ মানুষের বসতি এই এলাকা। ঝড় পরবর্তী দুর্যোগ মোকাবিলায় এরই মধ্যে নিরাপত্তা বাহিনীর 5,000 সদস্য মোতায়েন করেছে প্রশাসন। ঝড় শেষে মাঠে নামতে প্রস্তুত আরও 3,000 সদস্য। ঝড়ে বিপুল ক্ষয়ক্ষতির শঙ্কায় বিদেশ সফর স্থগিত করেছেন মার্কিন প্রেসিডেন্ট। This could be the worst storm hit Florida in over a century. And God willing it won't be, but that's what it's looking like right now. মাত্র 24 ঘণ্টায় ক্যাটাগরি 1 থেকে ক্যাটাগরি 5 ঝড়ের রূপ নিয়েছে হারিকেন মিল্টন। ফ্লোরিডায় আঘাত হানার পরও ঝড়টির গতি বিপজ্জনক পর্যায়ে থাকবে বলে আশঙ্কা করা হচ্ছে। পূর্বাভাস রয়েছে 250 মিলিমিটারের বেশি বৃষ্টির। এছাড়া টাম্পা বের উত্তর ও দক্ষিণ উপকূলে পানির উচ্চতা 10 থেকে 15 ফুট বেড়ে বন্যা ও ভয়াবহ ক্ষয়ক্ষতির পাশাপাশি বেশ কয়েকদিন অনেক এলাকায় বিদ্যুৎ সংযোগও বিচ্ছিন্ন থাকতে পারে। In this case, it was extreme rapid intensification, one of the fastest rates of turning into a category 5 from a tropical storm that we've ever seen in human history. হারিকেন হেলেনে যুক্তরাষ্ট্রের ফ্লোরিডা সহ 6টি দেশের 2 শতাধিক মানুষের মৃত্যুর শোক আর $100 কোটি ক্ষতির রেশ এখনো কাটেনি। 26 সেপ্টেম্বরের দুর্যোগে এখনো চলছে ত্রাণ কার্যক্রম। এর মধ্যে যুক্তরাষ্ট্রের মোট বার্ষিক প্রবৃদ্ধির প্রায় 3% আসে যে অঞ্চল থেকে, ঠিক সে পথ ধরেই এগিয়ে চলেছে হারিকেন মিল্টন। নুজহাত কামাল, এখন বিশ্ব।